না থাকলে খবর আছে সারাদিন যাতে ছোট বউ ছোট বউ বলে। আজকে কাল লগে থাকে আমিও দেখ বসলাম। কি শুরু করছো? তোমাদের দুইজনকে এতটা ভালোবাসি বলে তো এক রুমে রাখছি। কেউ কি রাখে দুইটা বউ এক রুমে? কারণ তোমাদের সাথে আমার ভালোবাসা আছে, মনের মিল আছে, সেজন্যই রাখছি দুই দুইটা বউ একসাথে। বলো তোমরা কি করতে চাও? কি চাও তোমরা? এই রক রক আয়শা কি এখানে বসতে হয়? ওইখানে কি জায়গা নাই? হ্যাঁ কি এই দেখি কি তোমার রাজপ্রাসাদ, এখানেই বসতে হইব? এই জায়গাটা কি ভালো লাগে না? এখানেই থাকবো উনি। এখানে থাকবো মানে? হ্যাঁ এখানে তোর কথা এখানে থাকবো, তোর কথা এখানে থাকবো। এই দাঁড়াও, কি শুরু করছো তোমরা? এই এই এখানে বসো, বসো এখানেই বসবো। আচ্ছা শোনো, এই যে তোমার রান্না টান্না সব আমি করে দিছি, কেন তোমার এই নবাব যদি বউ পারে না তোমার ভাত বেড়ে দিতে? আমি কি পুরনো গেছি? হ্যাঁ তুমি বড় না। আমি বড় না, এটা কি সব দায়িত্ব আমার? বড়র গুণ তো বড়ই থাকে। যত কিছু কও আমি রান্না টান্না করে দিছি, ভাত দিলে তোমার বউ খাইবা, না দিলে না খাইতে। তো শোনো আমার একটা কথা, এখন কি তোমরা চাও যে আমি তোমাদের কারোর সাথে না থাকি? আই একা থাকো কেন? বিয়া করছো কি লিগা? আমার মতো বউ থাকতে পারে এটা নিয়ে বিয়া করার কি লিগা? বিয়া করার কারণ কি তুমি জানো না? না জানো না তুমি? কত বছর ধরে বিয়ে হয়েছে তুমি আমার পারছো একটা সন্তান দিতে? আহ পারি নাই। আপনার বউ পারছে, এটা যে বিয়ে করার ছেলেটা পারছে? সময় হয় নাই তো। আহ সময় হয় নাই গা, আই ছাড়। আর হ্যাঁ তুই ছাড়, আজ তো আই ছাড়তে গো না। কিন্তু খবর কি শুরু করছো? আমি থাকবো না। আচ্ছা ঠিক আছে, থাকবা না থাক, ছাড় না রে, তুই ছাড়। দেখছো তো আমার জিদ উঠেছ না? আমার কথা শোন, তুই বড় কি বড়ের মতই থাক। এ থাম, তোরা যেটা শুরু করছস আমি থাকুম না। তোরা দুজনে যেটা টানাটানি করস এক সময় দেখবা আমিই নাই। এ আইছে নাই, রান্না টান্না করাইছি নিজে বড় পেতে বলছ না, বাদ দিতে পারস না? তোরা দুইজন একসাথে আমারে খাওয়াই দেও। খাওয়াইবো ববে, আই ছোট বড় বিয়ে করছস না, তোর খাওয়ান বর পোষণ সব হয় দিব। আমি যাম গা, আমি থাকুম না। তুই বড় তুই দিবি। ইস আয় থাম, আমি যাম গা, যাই তো। আমি যাম গা, আমি থাকুম না। তো করে কই যাবা? তোদের কি এতটা ভালোবাসি বলে একসাথে রাখি আর তোরা আমার নিয়ে এই করস? একসাথে রাখি, একসাথে রাখি প্রতিদিন কি? আচ্ছা শোন একটা কথা বলি, আমি একা মানুষ, আমি কিন্তু একা মানুষ, আমার কি সম্ভব একা মানুষের দুজন থাকা? ও একা মানুষ দুইজনে সম্ভব না, দুই বিয়া করছিলি কি লিগা? হ্যাঁ আমি থাকুম না, আমি জামগা। তুমি এনেই থাকবা না? আমি জামগা। যা তোর লাগা গেছে গা, তোর লাগা গেছে। তুই বেশি বাড়াবাড়ি করো, তুই বেশি বাড়াবাড়ি করো। আমার বড় তো আমার সংসার আমি যা মুছে করি, তুই কি লাগা না গলাবি? আমি না গলাম ওই, আমি বেশি বেশি করে না গলাম, তুই বেশি বাড়াবাড়ি থাক। আজকে থাক, একলা থাক এখন, কইছিলি না থাক বিয়ের সাথে থাক এখন। তুই তো আগে বাড়াবাড়ি করছস, এ লেগে তো তোর কথা শুনে গেছে গা। আমার কথা শুনে দেন, তোর কথা শুনে গেছে, তোর কথা শুনে গেছে। যা ঘুমা এখন, একলা হয়ে কোলবালিশ লয়ে ঘুমায় থাক। আমার বাবার কাছে আই আসবো, তুই কোলবালিশ লয়ে ঘুমায় থাক। নবাব নন্দিনী নিজে যা বাইরে, মশার কামড়ে টিকতেই পারবি না, গুইরা আমার কাছে আসতেই হইব। দরজা খোলা আছে, আর বড় সতিনটা যা আমার সাথে সবসময় লাইগেই পইরা থাকে, খালি কয় আমার লবে হো। আজ পর্যন্ত একটা সন্তানই দিতে পারলো না, খালি কয় আমার লবে হো, আমার লবে হো। চেহারা নাকি ঢপ, আল্লাহই জানে।
এটার মধ্যে কি পাইছে? খাইতে গেলেও ছোট বউ, বইতে গেলেও ছোট বউ, যেহেনে যাইব খালি ছোট বউ ছোট বউ ছোট বউ। বিয়ে তো করছে, 2 বছর হয়ে গেছে, নিজে কোনো বাচ্চা টাচ্চা দিতে পারে না, আর সারাদিন আমার নিয়ে জুড়ে। বাইরে তো গেছে জিত করা, যাও না। আর ওই আর একটা, হ্যাঁ কতক্ষণ এই দাইলো বলে মশার কামড়ে পাছা লাল হয়ে যাবো, তারপরে এমনি যাওয়া লাগবো আমার কাছে। আর আমার কাছে আইলে আজকে এমন শিক্ষা দিব ভবিষ্যতে আমার কাছে। ছোট বউ ছোট বউ করিস না, আজকে দেখবো তোর ছোট বউ তোর কত ইয়ে করে। আয় খেলি, আরে আরে ছোট বউরা তো কি কম, সব জায়গায় খেলে আমার লগে ভাগ দিব। আইসে ওর লগে যাই ঘুম। আমার জামাই আমার আগে বিয়ে করছে, আমি এত অধিকার দেখি না, 2 দিনের সংসারে আয়া অধিকার দেখায়। ইস, বাইরে কি মশা, সব ফুলাই ফেলাইছে। আসলে কি ভুল করলাম নাকি? কোন জামু, বড়র কাছে যাবো না ছোটর কাছে যাবো? বড়র কাছে যাই, বড়র গুণ বড় বড় হয়। বড় যত লাগাই দিতে তখন একটু গেছিলাম আসো নাই, তুমি ছোট বউ কাছে তখন যা, আসিস নাই এখন যা, ছোট বউর কাছে যা। গেলে বান কি হয়, যাই কি করার আছে, মশার কামড় তোর খাওয়া যাবি না। শুনবা না তো তুমিও, কি করলাম আমি জীবনে, দুই দুইটা বিয়া করলাম, মনে করলাম কত সংসার কত সুখের, কত সুখের থাকবো, দুই দুইটা বউ আমারে খাওয়াইবো, ভাত বাইরা খাওয়াইবো, গোসল করাইবো, জীবনে কি করলাম। বড় ছোট দিলা না দাগা আমারে, দেখ কি আর করার আছে, বাইরে তো থাকুন যাইবো না, বাইরে বিশাল মশা। তোমরা তো দুই পাশে দুইজন আছো, আমি আর মধ্যে শুয়ে কি আর করবো, বাইরে তোর মশার কামড় খাওয়া দেবো না, যাক শুয়ে থাকি। বালিশ কি দিয়ে বানাম, হাত দিয়ে বালিশ বানাই। কে রে দোস, তুই এখনো বিরাজ করতেছস, কয়টা বাজে তুই জানাস? হ্যাঁ
কি জামু দোস্ত, দুঃখের কথা কই, আমি জানোসই তো আমি খেটখেটা লোক, শৈলে কিছুই নাই, তাও আর বুঝছস ঘরে দুইটা বিয়ে করছিলাম, ভাবছিলাম দোস্ত বুঝছস সুখে শান্তিতে সংসার করবো, দুইটা বউ একসাথে থাকবো, আমার কত খাতির যত্ন করব দোস্ত, এখন দে দোস্ত শোন কই দুঃখের কথা, প্রথম একটা বিয়ে করলাম না, এটা বড় বউ, ভালোই ছিলাম সুখে সংসার করতেছিলাম, এখনো তো ভালোই আছিস, শোন বাচ্চা বাচ্চা তো হয় না জানিস তো, হ্যাঁ ঠিক আছে, তারপর আবার চিন্তা ভাবনা করলাম একটা দ্বিতীয় বিয়ে করি, দেখি সন্তান হয় কিনা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কারণ তোর তো অনেক টাকা পয়সা, আর দ্বিতীয় বিয়ে করে পড়ার পরে ভাবছিলাম যে ভালোই থাকবো, কিন্তু দোষ আমি তো ভালো নাই দোষ, কে কি ভালো নাই কে, দুধ বিয়ে করছো দুধ বউ, শোন আর একটু কই শুনছিস যখন, কাল রাইতে গেলে বাড়িতে এলাম, হ্যাঁ বাড়িতে যাওয়ার পরে আমার বউ গুলান জিজ্ঞাসা করলাম, বড় বউ ছোট বউ, হ্যাঁ তোমরা কি সব আদব কায়দা ভুলে গেছো নাকি, হ্যাঁ বাদ বাড়া দিলা না পরে, হ্যাঁ ইয়ে কি মারামারি দুই বউর মধ্যে, কি কষ্টই বাদ চাওয়ার পরে কি মারামারি হয় কি করে, হ্যাঁ রে আমার তো টানি ছিঁড়ে ফেলেছে টানি, দোস্ত কই হন বড় বউ কইতেছে না বড় বউ, বড় বউ কইতেছে বড় বউ সে থাকতে হইব, আর ছোট বউ কইতেছে না ছোট বউ সে থাকতে হইব, হাই রে এই কথা কইয়া কি ঝগড়া কি টানাটানি কি হেরসা হেরছি, লাস্টে না পাইরি না পাইরি গড়তে আমি বার হয়ে গেছি গা, কি কমো দোষ গড়তে বাইর হয়ে যাওয়ার পরে এত এত বড় বড় মশা সারা রাত দোষ মশার কামড় খাই, তো ইস দুস্থ তোর এই অবস্থা, তারপর চিন্তা করলাম মশার কামড় তো আর খাওয়া যাবি না, তারপর আস্তে রুমে ঢুকলাম দরজা লাগাইলাম, তারপর ফার্স্টে গেলাম বড় বউর কাছে, বড় বউ তো বড় তো ঠিক আছে বড় গুণ বড় থাকে না, তারপর যাওয়ার পরে আস্তে করে শুইলাম বুঝছো, বড় বউ তো আমার স্মৃতি আমার স্মৃতি বিছানা থেকে ধাক্কা দিয়া ফেলাই দিল ফ্লোরে মাটিতে মাটিতে, পরে পরে তারপর চিন্তা করলাম বড় বউ ফেলাই দিল, ছোটরে এত ভালোবাসে বিয়ে করলাম, ছোটর কাছে যাই ছোটর কাছে যাই, তারপর দোস্ত তারপর দোস্ত গেলাম ছোট বউর কাছে, যা হাত দিলাম ছোট একবার শুনলো না, গেলাম আবার ডাক দিতে আবার দি, তারপর ছোট উঠলো, ছোট ওইটাই ওই বড় ডায়লগ, ওই বড় সেম যে করলো কই ওইটা আমারে বিছানা থেকে ধাক্কা মেরে ফেলাই দিল, তারপর দোস্ত আবার সেই ফুল মাটিতে, তারপর দোস্ত চিন্তা করলাম কি করবো, পরে সারা রাতেই বাইরেছিলি, না দোস্ত সারা রাত আমি মাটিতেই শুয়ে রেছি, কি করবো দোস্ত, শোন তোর কষ্ট দেখে আমার খুব খারাপ লাগতেছে, কারণ আমার তো পুরুষ আর তুই আমার দোষ না, হ্যাঁ তোর একটা বুদ্ধি দেই, মেয়ে মানুষ বান্দর আছেও খারাপ বুঝছস, তোর একটা বুদ্ধি দেই, এই বুদ্ধি মতো চল, তোর বউ দেখবি একবারে একবারে যে কি জানি কয় রকেট আছে না রকেট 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 একবারে রকেটের মতো সোজা রকেটের মতো চল, আরে দোস্ত তুই জানোস না আমার বউ গুলান বড় বউ আর ছোট বউ, এমন জিদি আর এমন থাকবি বেটা, জেদি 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 খালি একই ডায়লগ মারি যেতেছে, আমি বুদ্ধি দেই ওই বুদ্ধি মতো চল, যদি এক সপ্তাহ চল তোর বউ যদি সবসময় তোরা পাও না টিপছে তুই আমার কাছে আসবি না কোনো দিন, বল দেখি দোস্ত কি বুদ্ধি, তুই বাসায় যাবি, গেলাম যাওয়ার লগে লগে তুই একটা বউ আসবো তোর কাছে, আসবো না আসার লগে লগে দাম করে একটা চর মারবি চোত মারারি, ও বলবো তুমি আর মারো কে, আমি কি করছি কথা কইতে আবার মারবি, এমন কোনো সুযোগ নাই, এমন মারলে বউ থাকবে, আই শালা তুই শালা আসলে একটু বেশি বুঝোস, আমি যেটা কইরে শোন বল, মারবি মার খায় তো যাবো গা, মারবি মার দেওয়ার পরেই লগে লগে বলবি কি আই তুই এটা নিয়ে যা, এই আর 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 মানুষ নাই মার ভাই বুঝছস, ছোট বউ দূরে আসবো, আসার পরে আসার লগে লগে মার শুরু করবি ঠিক আছে, ও কো আমি কী করলাম তুমি আমার মারো কে, আর একটা মারবি ঠিক আছে, কথা কর চান্স দেওয়া যাবে না, কথা ঠিক কইছ দোস্ত, পরে কি করবি
দুইটাই তো মনে করে যে দুই দিক যাই বোকা দুই বের করে তোহলে তুই রাত্রিবেলা আসতে করে ঢুক বুঝছাস ঢুকলেই তো ঘুরে হইয়া থাকবো মেয়ে কাজ কি রাগ করলেই ঘুরে হওয়া থা আর কোনো কাজ আছে না দোস্ত রান্না বান্না করো না খাইবার দিব না তখন যে আসতে করে বউ রাগ করছো বুঝছাস ঠিক আছে আদর করবি একটু আদরের বেলা দেখবি সব রাগ পানি না এটা ঠিক করেছো দোস্ত বুঝছাস সব রাগ পানি তোহলে দেখবি সব তুই যা করবি তাই শুনবো তুই যা চাবি তাই দিবি বুঝছাস ওইগুলোর কাছে থাকলি পরের দিন আবার পরের কাছে যাবি অথবা ওই দিন নিয়ে যাবি তোর যে বুঝেছিস তো তুই ওই একই কাহিনি বুঝছাস যে আসতে করে আধ বেলা আমি বউ রাগ করছো আমি না তোমার অনেক ভালোবাসি বুঝছো ওই সময় মাথায় কাজ করে নাই লেগে মারছি কথা ঠিক করেছো বুঝছো আদর করবি দেখবি বলে বউ তুমি আমার মারলা এগুলো করো তুমি আমার মারলা আমার খুব কষ্ট লাগছে আরে পাগল সব মাথা ঠিক ছিল না আমি তোমার কোনো সময় মারি ভুলে গেছে আর কোনোদিন মারবো না আর কোনোদিনই মারবো না তোমার আমি ঠিক আছে বাস ঠিক আছে আদর করবি আদর করার পরে দেখবি এলে বউরে যা করবি তাই শোনো একটু পাও টিপে দেবার করবি পাও টিপো বুঝছো আচ্ছা শোন আজকে বুদ্ধি দিছে বুদ্ধি কাজে লাগা কাজে লাগা বন্ধু কিচ্ছু চাই না শুধু চাই একটু স্বামীর ভালোবাসা তুই তো শালা বুদ্ধাই আগে মারবি পরে আদর করবি যায় হ্যাঁ মন না কি ঘর থাসা এগুলা করলে হবে না ঠিক আছে কারণ ওরা আমার স্বামী তোমার সেই ভালোবাসে আমি এখন এটা আবদার করবো ওইটা আবদার করবো আমাকে এখন মার্কেট করে দাও এইটা দাও সেইটা দাও ঠিক আছে যা দোস্ত তুই রেডি হ্যাঁ বাজার যাবো যা চল আমি আসতেছি হ্যাঁ আর কোন কাজ কাম করে না সারাদিন ফ্যাশনে বসে আছে আচ্ছা আহুক আমিও দেখবো আজকে ও আমার কি করে আজকে কি করে আয়ালো তারপরে দেখ কি করে আচ্ছা আহুক সারাদিন খালি আমারই কাজ করছে সারাদিন বসায় ফ্যাশনে রেখে দেয় ওর থেকে মনে হয় আমি কম সুন্দর আহুক আজকে সব কাজ থাকবে আমার বিয়ে করে বাজার আনছি ভাই আমার এই যে দেখো দেখতে শুনে আমি কি করতেছি কি করতেছি তুমি না বড় বউ আই ওই যে তোর না যদি বউ বসে আছে দেখছো আয়না দিয়া ফ্যাশন করতেছে আর কাছে যা দিতে পারস না আমি কোনো রান্না বলা করবো না আজকে তোর বউ এনে দিলে তুই খাবি না রে না বাজার আনছি রান্না করবো না কত বাজার আমি রান্না করতে পারবো না আমার মরিচ কাটলে হাত জ্বলে আর আমার মেকআপ নষ্ট হয়ে যাবে আমি পারবো না রান্না করতে তোমার বড় বাবুরা কেউ যায় রান্না করতে তুমি ছোট শোনো আমি কথা বলি বড় অনেক কাজ করতেছো তো তুমি কি আমার রান্না করার জন্য আনছো তুমি আমার সাজগোজ করার লেগে আমার দেখার লেগে আনছো আমি ঘরে শোবার লেগে আসছি আচ্ছা সমস্যা নাই তো রান্না না করলে তোমরাও খাইতে পারবে না যা আমি চললাম কি রে দোস্ত হঠাৎ করে জরুরি তলব করলি বড় নাকি শোন দোস্ত বলি আমি না বড়ক মারতে পারি না ছোটক মারতে পারি না শালা আরে দেখ দুইজনে ও তো টানা টানি হেরসা হেরসি করে শার্ট কি করছে খুব অশান্তিতে আছে রে দোস্ত শালা তুই কি পুরুষ দুইজনে টানা টানি কইরা তুই কি পুরুষ তুই যে না
মাথার উপরে টেক আটাল ভাঙ্গে কাটা গুলা আবার চুলের মধ্যে পেঁচা। আমার তো সামনে আমার কিছু কয় না, ঠিক আছে? বউরে কোনো সময় বেশি ভালোবাসে, আজকে কালকে যে বুদ্ধি শিখাই দিছিলাম, বুঝছস? যাই হ্যাঁ, কোনো কথা নাই, চটকানি কালকের পরসা পার মধু আজকে আজকে আমি বরফ দিব, সুডক দিব, আজকে যায় সেম কালকে যা শিখাই দিছি, বুঝছস? ওই একই শুরু করবি, তাহলে কি আমি বরক মারবো, সুটুক মারবো? এবার শোন, মারবি খালি, আদরও করবি, খালি মার লইব, পরে আদর করতে হইব। শোন, এটা যদি আজকে না পারস, কালকে থেকে তোর সাথে আমার বন্ধু পরিচয় কাট। না দোস্ত, আজকে আমি দিমু, আজকে দিমু, আমার দোস্ত না, কালকে থেকে আমার বউটা দেখছিস, আমার কোনো সময় মারে আমার সবসময় দেখছিস গেট আপটা, কারণ আমি আগে দেই পরও আমারে দেয়, বুঝছস? বুঝছিস? তাহলে আমি এক মারবো, বরক মারবো, সুডুক মারবো, শালা আসলে বেশি বুঝি, মারবি মানে আজকে যাই এক করে সবকিছু ছিড়া লাবি, যাই হেরাই চটকানি শুরু করবি। হ্যাঁ দোস্ত, আজকে আমি দিমু, আজকে দিমু, পরে ডাসরা পরে ডারও দিবি, পরে ডারও দিমু, একবার কোনো কথা নাই, আজকে আমি দিমু দোস্ত, পরে রাতের বেলা যাই আসতে করে আদর করবি, কালকে যেভাবে শিখাইছিলাম হ্যাঁ ঠিক ওইভাবে করবি, আর যদি না পারস তুই আমার সাথে আর কোন দিন দিমু দোস্ত, আজকে আমি দুটো ডারে দিমু, বরফ দিমু, সুডক দিমু, দিমু আজকে, আজকে দিমু। এই সারা দিন যে ফ্যাশন করস, বাড়ির কাজ করব কি? হ্যাঁ, এই যে বাজারে না দিছে কখন রান্না করছ না কেন? হ্যাঁ, আমি এই যে ঘর ঝাড়ু দিছি, উঠান ঝাড়ু দিছি, জামা কাপড় কাচ্ছি, আর কত করব? রান্নাটা কি তুই করতে পারছ না? না পারি না। আরে সারা দিন এই যে কি রাখ, আমি সব রান্না করবো, তুই সব রান্না করবি, আমি করবো না। এতদিন অনেক কথা সহ্য করি তোদের, তাদের জন্য রাত্রে আমি ঘুমাইতেও পারি না, তোদের অত্যাচার অনেক দিন সহ্য করছি, রাতে আমি ঘুমাইতেও পারি না, তোদের জন্য আমি রাতে ঘুমাইতেও পারি না, মশার কামড় খাইতে কই গেলি তোরা, বড় ছোট? আজকে আজকে দিমু, আজকে চলে গেলি, আয় আজকে দিমু, আজকে আয় আয়, ভালো লাগতেছে? হ্যাঁ দোস্ত, তো কইছিল না, একদম ঠিক কথা কইছিল,